আমার আজকের স্বরচিত কবিতা মধুকরের প্রতি মঞ্জুরির ভালোবাসা। নামটি তাহার ভরত রায়, গড়িল ভরতগড়। গড়ের অনতি দূরে ভদ্রাকুলে গড়িলেন দেউল ঘর। হেতাই তিনি প্রতিষ্ঠা করেছিলেন দেবতা সারি সারি। মধ্যস্থলে আছেন প্রভু শ্রী শ্রী রাধা কৃষ্ণ মুরারি। চারি পুত্র মধ্যে অর্জুন নামে তাহার বড় পুত্র ছিল। শ্রীনাথ, মুকুন্দ, শ্রীকান্ত নামে তাহার আরও ৩ পুত্র হল। মঞ্জুরি নামেতে তাহার কন্যা অতি রূপবতী। সে ছিল ভরত রায়ের লক্ষ্মী মাতা, কর্মগুণেও অতি গুণবতী। দিনে দিনে কন্যা তাহার ধীরে ধীরে বাড়ে। যে দেখে সে বলে, কন্যা কত না সুন্দর, একটু চেয়ে দেখ না রে। মাঝে মাঝে কন্যা যায় মায়ের সাথে দেউলে পূজা দিতে। মনোবাসনা পূর্ণ হয় যেন তার মনস্কামনাতে। হে শ্যাম সুন্দর প্রাণনাথ, তোমার দেউলে জানাই প্রণতি। তোমার পাদ পদ্মে থাকে যেন আমার মতি। ভরত রাজার কন্যা আমি, শ্রীমতী মঞ্জুরি মোর নাম। ভদ্রাকুলে বাড়ি মোর, ভরতগড় হল ধাম। সুখে ছিল ভরত রাজা, প্রজাসহ আপন রাজত্বে। ভরত রাজার উপর কর আরোপিত হইল এক সত্ত্বে। আমাকে কর তোমায় দিতে হবে, এই ভূমি আমার। আজি হইতে তুমি নও রাজা, রামেশ্বর ভূস্বামী তোমার। অস্বীকার করিল রাজা, কর আমি নাহি দিব তোমাকে। ওহে রামেশ্বর, কর যদি দিতে হয় তুমি দিবে আমাকে। এইভাবে দুইজন রাজার মাঝে দ্বন্দ্ব যে বেঁধে গেল। কেল্লাবাড়ি হইতে কামান দিয়ে ভরতগড় অবরোধ হল। ৩ দিন চলিল গোলা, ভরত রাজা পলায়ন করে সুরঙ্গ পথে। দে গঙ্গায় আশ্রয় লয় রাজা, মুক্ত তিনি রামেশ্বরের অবরোধ হতে। ভদ্রা নদীতে বসিল পাহারা, রামেশ্বরের সৈন্য পাহারা দেয়। জ্যোৎস্না রাতে হঠাৎ জেঠোর কাছে বজ্রা দেখিতে পাই। রামেশ্বরের ঘোড়া ছোটে নদী তীরে দিয়ে, সেদিক পানে দ্রুত। ফৌজদারের সৈন্য বজ্রার চারিদিকে অবরোধ করে শত শত। রামেশ্বরের সৈন্য হতে বাঁচার জন্য লাফিয়ে পড়ে ভদ্রা নদীতে। ভাসিয়ে নিয়ে যায় তাদের তরঙ্গ সংকুল ভদ্রা আপন স্রোতেতে। বজ্রা হইল মাঝি মাল্লা শূন্য, এটা কেবল স্রোতেতে ঘোরে। রামেশ্বরের ভাই উঠিল লাফিয়ে, ঘোড়ান্তর বজ্রার উপরে। রামেশ্বরের ভাই মধুকর ছিল অতি সুপুরুষ। মঞ্জুরি বলে, আমাকে স্পর্শ করো না কুমার, হয়েও না কাপুরুষ। বজ্রা হতে বাহির হয়ে মধুকর রামেশ্বরকে বলে, ভরত রাজার কন্যা স্ত্রী আছে বজ্রায়, আর সব গেছে চলে। ভরত রাজার স্ত্রী কন্যাকে নিয়ে যায় রামেশ্বর বন্দি করে। রামেশ্বরের ভাই মধুকর মঞ্জুরিকে দেখিয়ে যায় প্রেমে পড়ে। বন্দিশালায় না আটকিয়ে মঞ্জুরিকে রাখে মধুকর আপন গৃহে। সারা রাত পাহারা দেয় মধুকর বাহিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে। জানালা দিয়ে একে অপরের দিকে তাকিয়ে কাটে তাদের রাত। ভয় নেই মঞ্জুরি তোমার, ধরো একটি বার মধুকরের হাত। সকাল হলে কথা বলিব আমি আমার ভ্রাতাশ্রীর সাথেই। তোমাকে আমি মুক্ত করিয়া দিব যে কোনো পথে। মঞ্জুরি ভেবেছিল এই কুমার দিতে পারে আমার মনে সুখ। বাড়িয়ে দিল মঞ্জুরির মধুকরের দিকে তার আপন হাত। আজি হতে প্রতিজ্ঞা করিলাম, থাকিব দুইজনে একসাথ। মঞ্জুরি তুমি হবে আমার রানী, আমি হব তোমার রাজা। কিভাবে দেয় দেখি ভ্রাতাশ্রী আমাকে আপন হাতে সাজা। সকাল হলে মধুকরকে ডাকিল রায় রায়ান রামেশ্বর। রক্ষা করো প্রাণনাথ মঞ্জুরিকে, হে মোর জগতের ঈশ্বর। ভ্রাতা মোর খুব তেজস্বী, নাহি মানে কারো কথা। আপন রাজকার্যে সে শোনে না কারো মনের ব্যথা।
ভাবিতে ভাবিতে মধুকর মঞ্জুরিকে আনিল রামেশ্বরের সম্মুখে। প্রতিটি প্রশ্নের জবাব দিয়ে গেল মঞ্জুরি রামেশ্বরের মুখে মুখে। রামেশ্বর বলিল, কন্যা, তোমাকে পাঠাবো আমি দিল্লির দরবারে। ঘুরে বেড়াবে তুমি কন্যা সকল নবাবের দ্বারে দ্বারে। আমি যে রাজার কন্যা, মনে নাহি আমার কোনো ভয়। রাজন, তোমার হুঙ্কার আমার বিন্দুমাত্র প্রাণে নাহি সয়। একটু একটু করে রামেশ্বরের কন্যাকে মনেতে ধরিল। আপন মনেতে তিনি সুন্দরী কন্যার প্রেমেতে পড়িল। পত্র দিয়ে রামেশ্বর কন্যাকে ভালোবাসার কথা জানাই। মঞ্জুরি উত্তর দেন, আয়নায় দেখো, বলেন কিভাবে এটা মানায়। রাজকার্য করিতে গিয়ে রামেশ্বর ভুলে গিয়েছে বয়সের কথা। মঞ্জুরির কথা শুনে তিনি মনে মনে পাইলেন ব্যথা। মধুকর শুনে এ সকল কথা বলিলেন, ধন্য তুমি মঞ্জুরি। আজি হতে বরণ করিলাম স্ত্রী রূপে, তুমি আমার প্রাণেশ্বরী। ভরত রাজার স্ত্রী কন্যাকে পাঠালেন তিনি আপন দেশে। মঞ্জুরি বলিল, রামেশ্বর, আমার মনে থাকিবে পরিশেষে। প্রতি পূর্ণিমা তিথিতে যাই আমি ভদ্রার পাড়ে ঠাকুর সেবায়। আমাদের দেউলের পাশে কৃষ্ণচূড়া গাছের নিচে পাবে আমায়। যদি পারো আনিতে তুমি বুঝিব তোমার ভালোবাসার ক্ষমতা। না আনিতে পারিলে বুঝিব তোমার বীরত্বের অক্ষমতা। কিছুদিন পরে কোনো এক পূর্ণিমা তিথিতে রামেশ্বর যাই। বধূ বেশে রামেশ্বর মঞ্জুরিকে কৃষ্ণচূড়া গাছের নিচে পাই। ঘোড়ায় করে নিয়ে আসে মঞ্জুরিকে রামেশ্বরের আপন আলয়ে। রামেশ্বরের ভ্রাতা মধুকর মঞ্জুরিকে নিয়ে গেল দূর দেশে পালিয়ে। রামেশ্বরের রাজ রানী হওয়ার প্রলোভন ভালোবাসা দিল হারিয়ে। মধুকর মঞ্জুরি একে অপরের গলায় পুষ্পমালা দিল পরিয়ে। রামেশ্বর রাগের বশে ভরতগড় সহ দেহুল করিল ধ্বংস। রাখিব না আমি আর ভরতগড় ও ওই মঞ্জুরির কোনো বংশ। মঞ্জুরি মধুকরকে গুপ্ত হত্যা করিল রামেশ্বরের সৈন্য ভদ্রার তীরে। ভরতের দেউল সেই হতে রহিল ফাঁকা, কেউ দেখে না আর ফিরে। যুগ যুগ ধরে স্মরণ করিবে মধুকর মঞ্জুরির প্রেমের কথা। যতদিন থাকিবে ভরত ভাইনার দেউলার এই প্রেমের গাথা।